হ্যালো ভিউয়ার্স, আমি এই ভিডিওতে আলোচনা করব ঢাকা টু দিল্লি, দিল্লি টু কাঠমান্ডু বিস্তারা এয়ারলাইন্সের ফ্লাইট শিডিউল নিয়ে। চলুন বন্ধুরা মূল ভিডিওতে দেখে আসি উক্ত দুটি ফ্লাইটের শিডিউল, প্রাইস উইথ ব্যাগেজ ফ্যাসিলিটি। ফ্লাইট নাম্বার UK-182 ঢাকা থেকে ছেড়ে যাবে সকাল 10টা 30 মিনিটে। কোনো প্রকার বিরতি ছাড়াই এয়ারবাস 320 বিমানটি দিল্লি গিয়ে পৌঁছাবে 12টা 25 মিনিটে। সময় লাগবে 2 ঘন্টা 25 মিনিট। ফ্লাইট নাম্বার UK-155 দিল্লি থেকে ছেড়ে যাবে দুপুর 2 ঘটিকায়। কোনো প্রকার বিরতি ছাড়াই এয়ারবাস 320 বিমানটি কাঠমান্ডু গিয়ে পৌঁছাবে বিকেল 4 ঘটিকায়। সময় লাগবে 1 ঘন্টা 45 মিনিট। ইকোনমি ক্লাসের প্রাইস। বিজনেস ক্লাসের প্রাইস